কয়েকদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির ভেতরেই বের হয়ে পড়লাম ঢাকার উদ্দেশ্যে একটা পিসি বিল্ড আপ করার জন্য। তো আমরা যাব মাল্টিপ্ল্যান সেন্টারে। ইনস্পায়ার কম্পিউটার অ্যান্ড টেকনোলজি থেকে আমরা আমাদের পিসিটা বিল্ড আপ করব, মূলত ভিডিও এডিটিংয়ের জন্যই এবং আরও কিছু কাজের জন্য পিসি কেনা। চলুন দেখে আসি কি কি কম্পোনেন্ট দিয়ে আমি আমার পিসি বিল্ড আপ করব। কম্পোনেন্টগুলো একে একে করে বের করে রাখা হচ্ছে এখানে। এগুলো সব আমার পিসি বিল্ড আপের কম্পোনেন্ট। মাদারবোর্ড নিয়েছি MSI এর B840 মাদারবোর্ড। প্রসেসর Ryzen 9। স্টোরেজ হিসাবে রয়েছে কালারফুলের 1TB SSD। র্যাম হিসেবে নিয়েছি কোরশিয়ারের DDR5 32GB র্যাম। গ্রাফিক্স কার্ড হিসেবে রয়েছে পাওয়ার কুলারের 16GBর RX 9060 গ্রাফিক্স কার্ড। পাওয়ার সাপ্লাই হিসাবে রয়েছে এনটেকের B750 পাওয়ার সাপ্লাই। আর প্রসেসরের মাথা ঠান্ডা রাখার জন্য একটি কুলার। তো কম্পোনেন্টগুলো সব নিয়ে আসলাম উপরে। এখন এগুলো সবগুলো ইনস্টল করা হবে একে একে। এই মুহূর্তে প্রসেসর Ryzen 9 ইনস্টল করা হচ্ছে মাদারবোর্ডের ভিতর। এখন SSD কার্ডটা ইনস্টল করা হচ্ছে। এই হচ্ছে SSD কার্ড। কোরশিয়ারের 16GBর 2টা র্যাম স্লট এখানে ইনস্টল করা হচ্ছে। 16GB 32GB র্যাম। এই হচ্ছে আসল মাল, গ্রাফিক্স কার্ড। এখন গ্রাফিক্স কার্ডটা ইনস্টল করা হবে। 16GBর পাওয়ার কুলার র্যাপার গ্রাফিক্স কার্ডটা ইনস্টল করা হলো। খুবই সুন্দর লাগছে দেখতে। এখন প্রসেসরের মাথা ঠান্ডা রাখার কাজ করা হচ্ছে, মানে কুলার ইনস্টল করা হচ্ছে। তো কুলারটা হচ্ছে আর্কটিকের ফ্রিজার। আমার সঠিক আইডিয়া নেই এই ব্যাপারে। আর এই পুরো সিস্টেমটা এই কেসের ভিতরে ইনস্টল করা হবে। এখন কেসটা আমার কাছে বেশ স্ট্যান্ডার্ডই লেগেছে, আর আগের থেকেই ব্ল্যাক লাভার, যার কারণে ব্ল্যাক কালারের কেসটাই নিয়েছি। এই তো কাজ প্রায় শেষের। দেখানো ওয়্যারগুলো কানেক্ট করা হচ্ছে, এরপরে আমার পিসিটা রেডি হয়ে যাবে। এই তো পিসি বিল্ড আপ শেষ। এখন স্টার্ট দিয়ে টেস্ট করে দেখা হবে। পিসিটা খুবই সুন্দর এবং খুবই অ্যাস্থেটিক একটা লুক দিচ্ছে, যেটা দেখতে খুব ভালো লাগতেছে। এবং যেই কম্পোনেন্টগুলো নিয়েছি এটাতে আশা করি বেশ পাওয়ারফুলই হবে পিসিটা। মানে আমি যে টুকটাক কাজগুলো করব। পিসিটা বিল্ড আপ করতে আমার টোটাল খরচ হয়েছে 1,70,000 টাকা। আর 24 ইঞ্চি আসুসের মনিটর দাম নিয়েছে 22,500 টাকা। বৃষ্টি থেমে গেছে আর আমরাও বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।